নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল নিউজ টকে আপনাদের জানাই সকলকে স্বাগতম। তো প্রতিবারের মতো আরও এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ফের চালু হচ্ছে ডবল ডেকার ট্রেন। নয়া ট্রেন কোচ বানালো কাপুরতলা রেলকোচ ফ্যাক্টরি। খবরটি জেনে নেওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ ছিল, যেটি হলো আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। খবরটি ভালোভাবে জেনে নেওয়ার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন আর দেরি না করে খবরটি জেনে নেওয়া যাক। রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন দোতলা বা ডবল ডেকার ট্রেন। যদিও নানা কারণে সেই ট্রেন চলাচল লাভজনক হয়নি, বন্ধ করে দেওয়া হয় সেই ট্রেন চলাচল। পরবর্তী সময়ে রেল মন্ত্রকের কর্তারা ডবল ডেকার ট্রেন চালানো আদৌ যুক্তিযুক্ত হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন। যদিও ফের ডবল ডেকার ট্রেন চালু করতে চলেছে ভারতীয় রেল। শীঘ্রই দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যস্ত রুটে এই ট্রেন চালানো হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাপুরতলা রেলকোচ ফ্যাক্টরিতে তৈরি করছে অত্যাধুনিক এই ডবল ডেকার ট্রেন। নয় এই ট্রেনে থাকছে মোট 120টি বসার আসন। কোচ পিছু উপরতলায় বসতে পারবেন 50 জন যাত্রী, নিচে বসতে পারবেন 70 জন যাত্রী। আপাতত রেল মন্ত্রক সূত্রে খবর, সেমি হাই স্পিড রুটে এবার চলবে দোতলা ট্রেন। এই ট্রেনে সর্বাধিক 160 কিমি গতিতে ছুটতে সক্ষম হবে। এইভাবেই এই ট্রেনের নকশা তৈরি করেছে কাপুরতলা রেলকোচ ফ্যাক্টরি বা আরসিএফ। যাত্রীদের কথা মাথায় রেখেই এই ট্রেনের অন্দরসজ্জা করা হয়েছে। থাকছে স্লাইডিং ডোর, জিপিএস ভিত্তিক প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেমের মতো সমস্ত ব্যবস্থা। এছাড়া খাবার সরবরাহ করার জন্য থাকছে প্যান্ট্রি কার। রেল যাত্রীদের সুরক্ষার জন্য রাখা হচ্ছে সিসিটিভি, সাথে ফায়ার এবং স্মোক ডিটেকশন ব্যবস্থা। লাল হলুদ রঙের এই ট্রেন সেট ইতিমধ্যেই বানানো হয়ে গেছে, চলছে টেস্ট রান। বেশ কয়েক বছর আগে 2009 সালে চালু হয়েছিল ডবল ডেকার ট্রেন। এই হাওড়া থেকে ধানবাদ পর্যন্ত রুটে চলত এই ট্রেন। যদিও এই ট্রেন চালাতে গিয়ে প্রথমেই হোঁচট খেতে হয়েছিল পূর্ব রেলকে, কারণ প্ল্যাটফর্মের গায়ে লাগতে শুরু করে ট্রেনের একটা অংশ। প্রচণ্ড গতিতে যাওয়ার সময় এই ঘর্ষণের কারণে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। পরে বেশ কিছু স্টেশনের প্ল্যাটফর্মের ধারের অংশ কেটে ফেলা হয়। তবে ধীরে ধীরে যাত্রীর অভাবে বন্ধ হয়ে যায় ডবল ডেকার ট্রেন। বেশ কয়েকটি রুটে এই ট্রেন পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, যদিও তা হয়নি শেষ পর্যন্ত। এখন এই নয়া ডবল ডেকার ট্রেন কতটা লাভজনক হয় সেটার দিকে চেয়ে রেল বিশেষজ্ঞরা। তো এই ছিল আজকের খবর। বন্ধুরা, আপনারা জানলেন ফের চালু হচ্ছে ডবল ডেকার ট্রেন। এতে সাধারণ মানুষের যাত্রাপথে অনেকটাই সুবিধা হতে চলেছে। এবং আজকের খবরটি যদি আমার গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন আজকের খবরটি কেমন লাগলো। দেখা হচ্ছে পরের খবরে। জয় হিন্দ।